हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल। हमरा ई पार्टे बेसिकली एम लक्ष्मीकांत बोईर जे जे चैप्टर सीरीज हम कंटिन्यू कर तार आज के फिफ्थ चैप्टर अर्थात यूनियन एंड इट्स टेरिटोरी अपडेटेड वर्सन अर्थात जेटा हमादेर किना 28 स्टेट्स और 9 यूनियन टेरिटोरीज बर्तमान रही है। तो से सम्पर्के आलोचना करब कौन स्टेट्स कत साले फर्म हो पैरालेली हमें जानते हैं जो यूनियन एंड इट्स टेरिटोरी जे कि आर्टिकलर मध्य जोगुल आर्टिकल्सर मध्य पड़े अर्थात इन बिटवीन आर्टिकल नम्बर 1 to 4 तो सेगल सम्पर्के एक्सप्लेन करब। और एर आगे जो चारटे भिडियो तो तुम्हारा जरा देखो नी, तो पार्टर हमें डिस्क्रिप्शन बक्सर लिंक देवा थको प्रत्येक भिडियो ही, तो तुम्हारा बाकीगुल्लो कवर करो। तो आज के भिडियो स्टार्ट करा जा चैप्टार्ट रही है से यूनियन एंड इट्स टेरिटोरी। तो यूनियन एंड इट्स टेरिटोरी बेसिकली कवर करछे, इट कवर्स फ्रम आर्टिकल नम्बर 1 to आर्टिकल नम्बर 4। तेल एखे हमें देखते हैं जे आर्टिकल वनर कि बला है जे आर्टिकल वन बेसिकली एखे डेस्क्राइब्स कर इंडिया दैट इज भारत एज ए यूनियन अफ स्टेट्स रैदर दैन द फेडारेशन अफ स्टेट्स अर्थात हमारे भारतवर्ष ये दुटो नाम ही बला किछु एक्सपार्ट जरा भारत अर्थात ट्रेडिशनल नाम चॉइस कर आर किछु एक्सपार्ट बा किछु मेम्बर अफ कन्स्टिट्यूटेंट असेंबली जरा कि इंडिया नाम चॉइस कर। तो हमारे कन्स्टिट्यूएंट असेंबली एज ए मिक्सचर अफ बोथ अर्थात इंडिया एंड भारत दुटो नाम के एखे धरा हो। तो आर्टिकल वन जो डेस्क्राइब्स कर इंडिया दैट इज भारत एज ए यूनियन अफ स्टेट्स रैदर दैन ए फेडारेशन अफ स्टेट्स। तो एखन इंडिया के हमें डॉक्टर बी आर अम्बेदकर इंडियन इंडिया के हमें यूनियन अफ स्टेट्स हिसाब से धरते बेसि पसंद कर कम्पेयर टू फेडारेशन अफ स्टेट्स। तर कारण हे यूनियन अफ स्टेट्स ये कारण ही बला हे जेटा जे एग्रीमेंट एमंग द स्टेट्स लाइक एग्रीमेंट लाइक अमेरिकान कन्स्टिट्यूशन जे रखम है। तो अमेरिकान स्टेटर मत इंडिया स्टेट्से एरक व्यवस्था नहीं, तो से ही कारण ये यूनियन अफ स्टेट्स बेसिकाली प्रेफार करा है। और एक पॉइंट जो रही है जे कारण इंडिया दैट इज भारत एज ए यूनियन अफ स्टेट्स हिसाब से बेसिकाली बला रैदर दैन फेडारेशन अफ स्टेट्स से हे द स्टेट्स अफ इंडिया हैव नो रईट टू सिसिड फ्रम फेडारेशन अर्थात फेडारेशन थेके बेरिए जावर कोनो राइट नहीं। जे कोनो स्टेट जदि बोले सपोज वेस्ट बेंगल बोलो जे आम्रा इंडियन कन्स्टिट्यूशन थेके पुरोपुरी बाइरे बेरिए जाबो माने इंडियन मध्ये थाकबो ना, तो सेटा पसिबल नय। आर कोनो एग्रीमेंट अमंग द स्टेट्स लाइक अमेरिकान जेरकम हय अमेरिकान स्टेट्सर क्षेत्रे, तो सेरकम भावे एटा क्रिएटो हयनी। तो ये दुटो बेसिकली ये दुटो रिजनेर जन्यई इंडिया के हमें यूनियन अफ स्टेट्स हिसाब से धरब रैदर दैन द फेडारेशन अफ स्टेट्स अर्थात जुक्तराष्ट्रीय काठामो एखे देखा जाए ना, ये जस्ट हमें यूनियन अफ स्टेट्स बोले थकब। तो ये आर्टिकल वने हमें यूनियन अफ स्टेट्स बोलते हमें तीनटे पॉइंट्स के बेसिकाली कवर करा है। यूनियन अफ स्टेट्स बोलते जो तीनटे पॉइंट्स रही है एक हे टेरिटोरी अफ स्टेट्स सेकेंड रही है यूनियन टेरिटोरी एंड थार्ड पॉइंट रही है यहाँ सेटा होच्छे एक्वायर्ड टेरिटोरी बाय द गवर्नमेंट अफ इंडिया एट एनी टाइम। ताले यूनियन अफ स्टेट्स बोलते एखाने आमरा जेटा कवर करबो सेटा होच्छे टेरिटोरी अफ स्टेट्स माने जेटा आमादेर बर्तमाने एखन रयेछे 28 यूनियन टेरिटोरी जेटा एट प्रेजेंट नम्बर रयेछे 9 एंड एक्वायर्ड टेरिटोरी बाय गवर्नमेंट अफ इंडिया सेटा एखनो अब्दि 0 प्रेजेंट नम्बर होच्छे 0। ताले एक्वायर्ड टेरिटोरी अर्थात जो मैं भारतवर्षे भारत सरकार भी चाय मैं इंडियन गवर्नमेंट ताले की करते ना को टेरिटोरी के एक्वायर्ड करते पारें। तो ये छिलो हमारे आर्टिकल नम्बर 1 सम्पर्के एक्सप्लेनेशन। एरपर हमारे रही है यहाँ जे आर्टिकल नम्बर 2 अर्थात ये आर्टिकल नम्बर 2 के एक्सप्लेन करब जे व्हाट इज अबाउट आर्टिकल नम्बर 2। आर्टिकल टू ते एटा बला होच्छे जे पार्लामेंट के एकटा पावर देवा होयेछे आर्टिकल टू अनुजाई जे पार्लामेंट के एकटा पावर देवा होयेछे जे पार्लामेंट चाइले कोनो नतून कोनो स्टेट के
অ্যাডমিশন করতে পারে বা এস্টাবলিশমেন্ট অফ নিউ স্টেটস হুইচ আর নট ইন দ্য পার্ট অফ ইউনিয়ন অফ ইন্ডিয়া, ইউনিয়ন অফ স্টেটস। তাহলে ইউনিয়ন অফ স্টেটসের যেটা কিনা পার্ট নয়, মানে ইন্ডিয়ার কোনো পার্ট নয়, সেরকম কোনো স্টেটসকে চাইলে পার্লামেন্ট কী করতে পারে, নিউ স্টেট অ্যাডমিশন অর এস্টাবলিশমেন্ট অফ নিউ স্টেটস, এস্টাবলিশমেন্ট অফ নিউ স্টেটস, যেটা কিনা পার্লামেন্টে রাইট দেওয়া হয়েছে, সেটা আমাদের আর্টিকেল টুতে এক্সপ্লেন করা হয়। আর্টিকেল থ্রিতে যেটা এক্সপ্লেন করা হচ্ছে পার্লামেন্টকে, এটা হচ্ছে আমাদের ইন্টারনাল ব্যাপার বলতে চাইছে, অর্থাৎ ইন্টারনাল ব্যাপার মানে এখানে বলতে চাইছে যে রিঅর্গানাইজড অফ স্টেটস, অর্থাৎ কোনো স্টেটসকে নতুনভাবে পুনর্গঠন যেটাকে বলা হয়, রিঅর্গানাইজেশন অফ স্টেটস। তাহলে রিঅর্গানাইজড অফ স্টেটস মানে কীরকম, যে সাপোজ কোনো একটা স্টেটের আমি এরিয়াকে ইনক্রিজ করতে চাইছি, এরিয়া চেঞ্জ, স্টেটের বাউন্ডারি চেঞ্জ করতে চাইছি, বাউন্ডারি চেঞ্জ। সাপোজ দুটো কি তিনটে স্টেট নিয়ে আমি আরেকটা কোনো তিনটে মানে দুটো কি তিনটে স্টেট নিয়ে আমি একটা কোনো স্টেট চেঞ্জ মানে তৈরি করতে চাইছি, তার এরিয়াটাকে চেঞ্জ করতে চাইছি, ইনক্রিজ ডিক্রিজ বা বাউন্ডারিকে অল্টার করতে চাইছি, কিংবা কোনো একটা স্টেটের নেম চেঞ্জ করতে চাইছি, নেম চেঞ্জ। তো এগুলো সব আমাদের আর্টিকেল নাম্বার থ্রিতে থাকবে, যেটা কিনা পার্লামেন্টকে রাইট দেওয়া হয়েছে। তো এটার জন্য কি করা হয়, এটার জন্য যে বিল আমাদের একটা বিল পাস করতে হয়, সেটা কিনা পার্লামেন্টের দুটো সভাতেই মানে দুটো কক্ষতেই করতে পারবো, আপার হাউস লোয়ার হাউস দুটোতেই আমরা যে কোনো কক্ষে আমরা এটা করতে পারি, এবং এটার জন্য আমাদের সিম্পল মেজরিটি দরকার হয়। সিম্পল মেজরিটি, কোনো স্পেশাল মেজরিটি দরকার হয় না, সিম্পল মেজরিটি দরকার হয়। পার্লামেন্টের যে কক্ষে পাস করা হচ্ছে সেখানে রাষ্ট্রপতির সম্মতি দরকার হয়, তারপরে এটাকে আবার স্টেট লেজিসলেচারে কিছুদিনের জন্য রাখা হয়, তারপরে স্টেট লেজিসলেচারের অনুমতির উপর বেস করে এখানে এটাকে বিলটাকে আলটিমেটলি পাস করা হয়। কিন্তু এখানে রাষ্ট্রপতি যেটা আমাদের স্টেট লেজিসলেচারের বিলের রেসপেক্টে কোনো রকম রায় দেবেন এমনটা কিন্তু নয়, তো তিনি চাইলে অ্যাসেন্ট দিতেও পারেন, বিলটা আবার খারিজও করে দিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের আর্টিকেল নাম্বার থ্রিয়ের পয়েন্টস রয়েছে। এরপরে আমাদের রয়েছে আর্টিকেল নাম্বার ফোর। তাহলে আর্টিকেল নাম্বার ফোরে কি আছে, আর্টিকেল ফোর বলতে চাইছে এটা যে আমাদের আর্টিকেল নাম্বার ফোর হচ্ছে যে সমস্ত পয়েন্টসগুলো আমাদের আন্ডার আর্টিকেল টু আর্টিকেল থ্রি রইল, তাহলে সেগুলো কিন্তু আমাদের কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মধ্যে পড়ছে না। কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা, মানে সংবিধান সংশোধনী আইনের মধ্যে পড়ে না, তো এটা বলতে চাইছে আর্টিকেল নাম্বার ফোর। এরপরে আমরা দেখব যে নতুন যা পয়েন্টস আছে, অর্থাৎ এরপরে আমাদের রয়েছে ইভলিউশন অফ স্টেটস অ্যান্ড ইউনিয়ন টেরিটরিজ। এরপরে যেটা রয়েছে যে কতগুলো নাম্বারস অফ ইউনিয়ন টেরিটরিজ ছিল বা অ্যাট দ্য টাইম অফ ইন্ডিপেন্ডেন্স আমাদের জানতে হবে হাউ মেনি নাম্বার অফ স্টেটস আর দেয়ার। তো এখন যে পয়েন্টসটা রয়েছে সেটা হচ্ছে অ্যাট দ্য টাইম অফ ইন্ডিপেন্ডেন্স আমাদের পলিটিক্যাল সিস্টেমটা দুরকম ছিল, একটা হচ্ছে ব্রিটিশ প্রভিন্সেস আরেকটা হচ্ছে প্রিন্সলি স্টেটস। তাহলে ব্রিটিশ প্রভিন্সেস কথাটার মানে কি, ব্রিটিশ প্রভিন্সেস মানে হচ্ছে টোটাল দ্য ফুল কন্ট্রোল অফ ব্রিটিশ গভর্নমেন্ট, আর প্রিন্সলি স্টেটস এটার মানে হচ্ছে যে যেখানে আমাদের ন্যাটিভ রুলার্স, অর্থাৎ এখানে যে পয়েন্ট ন্যাটিভ রুলার্স বলতে গেলে এখানে হায়দ্রাবাদের নিজাম, তো এই সমস্ত যে পয়েন্টসগুলো ছিল, তো তাদের আন্ডার ব্রিটিশ গভর্নমেন্ট, কিন্তু তাদের যে রুল ছিল ন্যাটিভ রুলারদের, তো সেটা থাকছে প্রিন্সলি স্টেটসের আন্ডারে। তো সেই সময়কালে বলা হয় যেটা, যে আমাদের মানে স্টেটসগুলোকে এরকম বলা হয় যে প্রত্যেকটা স্টেটস কী করতে পারে, আইদার কানেক্টেড হতে পারে মানে জয়েন হতে পারে ইন্ডিয়ার সাথে, আইদার হতে পারে পাকিস্তানের সাথে, বা ইন্ডিপেন্ডেন্ট থাকতে পারে। তো টোটাল আমাদের 552 প্রিন্সলি স্টেটস ছিল, 552 এর মধ্যে 549 ইন্ডিয়াতে জয়েন উইথ ইন্ডিয়া, আর বাকি যে তিনটে ছিল অর্থাৎ হায়দ্রাবাদ কাশ্মীর আরেকটা থাকে সেটা হচ্ছে জুনাগড়, তো এই তিনটে স্টেট কোনো না কোনোভাবে, অর্থাৎ হায়দ্রাবাদ যেমন পুলিশ অ্যাকশনের মাধ্যমে ছিল, কাশ্মীর হচ্ছে ইনস্ট্রুমেন্টাল অ্যাসেসনের মাধ্যমে ছিল, বা জুনাগড় হচ্ছে রেফারেন্ডাম অর্থাৎ গণভোটের মাধ্যমে কোনো না কোনোভাবে ইন্ডিয়ার সাথে কানেক্টেড ছিল। তো সেই সময়কালে অর্থাৎ 1950s কথা বলা হচ্ছে, 1950s সময় কী ছিল না, পার্ট এ বি সি ডি করে টোটাল 29 নাম্বার অফ স্টেট ছিল, পার্ট এ তে ছিল 9টা, পার্ট বি তে 9 ছিল, পার্ট সি তে 10, আর পার্ট ডি তে 1 স্টেট ছিল, যেটা কিনা আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড ছিল। এরপরে যেটা করা হলো সেটা হচ্ছে আমাদের যে লিঙ্গুইস্টিক বেসিসে, মানে অন দ্য বেসিস অফ ল্যাঙ্গুয়েজ আমাদের স্টেটগুলোকে মানে রিঅর্গানাইজ করা হলো। তো
তো সেই জন্য আমাদের যে কমিশন আছে সেই কমিশনগুলো ছিল, সেটা হচ্ছে ধার কমিশন প্রথমে, ধার কমিশন, তারপরে থাকবে আমাদের জেভিপি কমিটি বা জেভিপি, জেভিপি কমিটি, তারপরে আমাদের থাকবে সেটা হচ্ছে ফজল আলী কমিশন। তো আলটিমেট তিনটে কমিশন ছিল এবং তিনটে কমিশনের কী কী রিপোর্ট ছিল যা সেটা এখানে এক্সপ্লেন করা থাকবে। যে থার্ড হচ্ছে আমাদের ফজল আলী কমিশন। তো এখানে প্রথম পয়েন্ট যেটা রয়েছে আমাদের যে ধার কমিশন, অর্থাৎ ধার কমিশন এস কে ধার এর চেয়ারম্যানশিপে কী করা হয় না, এস কে ধার চেয়ারম্যানশিপে এখানে 1948-এ 1948-এর অক্টোবরে প্রথমবারের জন্য কী করা হলো, 1948-এর জুনে, 1948-এর জুনে প্রথমবারের জন্য ল্যাঙ্গুয়েস্টিক বেসিসে, অর্থাৎ যে সাউথ ইন্ডিয়ার যে সমস্ত স্টেটগুলো ছিল, অর্থাৎ তারা কী করলো বেসিক্যালি যে ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে যাতে একটা নতুন করে আমরা মানে রিঅর্গানাইজেশন অফ স্টেট করা হয় সেটার মানে সেটার উপরে একটা কমিটি তৈরি করা হলো। কিন্তু আলটিমেট ফাইনালি 1948-এর ডিসেম্বরে কমিটির রিপোর্ট যেটা পাবলিশ হলো, রিপোর্ট পাবলিশড, এবং এই রিপোর্ট পাবলিশে বলা হলো, রিপোর্ট যেটা পাবলিশ করা হলো সেখানে বলা হয় এটা যে ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে কোনোরকম স্টেট তৈরি করা হবে না। তো তারপরে আবার 1948-এ কংগ্রেস সেশন যেটা কিনা জয়পুরে হয়েছিল, সেই জয়পুরের কংগ্রেস সেশনে আবার 1948-এ ডিসেম্বরে আবার সেই একই রকমভাবে তারা রিপোর্টটাকে আবার খুঁটিয়ে দেখলেন। এবং তারপরে আমাদের 1949-এর এপ্রিল মান্থে জেভিপি কমিটি, অর্থাৎ জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল আর পট্টভী সীতারামাইয়া তারা মেম্বার ছিলেন, এইখানে কোনোরকম চেয়ারম্যান কেউ ছিলেন না। এখানে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে জেভিপি কমিটির চেয়ারম্যান কিন্তু কেউ ছিলেন না। তো এখানে জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল অ্যান্ড পট্টভী সীতারামাইয়া এরা তিনজন মেম্বার ছিলেন। এবং সেখান থেকে যে রিপোর্টে তারা বললেন যে এখানে যে ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে যে স্টেট তৈরি করার কথা সেটাকে তারাও খারিজ করে দিলেন আলটিমেটলি জেভিপি কমিটির মাধ্যমে। তারপরে হচ্ছে আলটিমেট 1953-তে, 1953-তে অক্টোবর মাসে কী হলো, 1953 অক্টোবর সেই সময় যেটা হয়, যেটা আমাদের অন্ধ্রপ্রদেশ স্টেট নতুন করে তৈরি হলো, অন্ধ্রপ্রদেশ স্টেট এখানে তৈরি হলো অন দ্য বেসিস অফ ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের বেসিসে এটা তৈরি হলো। এটার কারণ কি না, এখানে পট্টি শ্রীরামালু বলে একজন ছিলেন, শ্রীরামালু, তো তিনি কি করেছিলেন না, তিনি 56 days হাঙ্গার স্ট্রাইক করেছিলেন, তো সেই কারণে অন্ধ্রপ্রদেশ স্টেটটা তৈরি হয়েছিল ল্যাঙ্গুয়েজের ওপর বেস করে। তারপরে রয়েছে আমাদের ফজল আলী কমিশন। তো যেহেতু এখানে তৈরি হয়ে গেল একটা রিপোর্ট, এখানে পাবলিশড অলরেডি হয়ে গেছে বা একটা স্টেট এখানে নতুন করে তৈরি হয়ে গেছে 1953-তে, তো সেই কারণে গভর্নমেন্টের উপরে প্রেশার আসলো। তারপরে 1953-তে ডিসেম্বরে গভর্নমেন্টের ওপর প্রেশার আসলো এবং আরও এরকম স্টেট বানানোর জন্য কী হলো, স্টেটস রিঅর্গানাইজেশনস কমিটি তৈরি করা হলো। সেই কমিটির চেয়ারম্যান ছিলেন ফজল আলী, ফজল আলী চেয়ারম্যান ছিলেন। প্যারালালি আরও যে দুজন মেম্বার ছিলেন তারা হচ্ছে কে এম পানিক্কর, কে এম পানিক্কর আর এইচ এন কুঞ্জরু, এইচ এন কুঞ্জরু, তো এরা দুজন মেম্বার ছিলেন এবং চেয়ারম্যান ছিলেন ফজল আলী। এবং সেখান থেকে বলা হলো যে স্টেটস তৈরি করা হবে অন দ্য বেসিস অফ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, কিন্তু অন দ্য বেসিস অফ ল্যাঙ্গুয়েজ ওকে, কিন্তু যেটা আমাদের রয়েছে ওয়ান স্টেট ওয়ান ল্যাঙ্গুয়েজ, একটা স্টেটে যে একটাই ল্যাঙ্গুয়েজ থাকবে, তো সেই আইডিয়াটাকে কিন্তু খারিজ করে দেওয়া হলো। এটা ছিল ফজল আলী কমিশনের মূল বক্তব্য। তারপরে আলটিমেট ইন দ্য ইয়ার অফ 1956, অর্থাৎ স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্ট, যেটা থাকছে স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্ট, স্টেটস রিঅর্গানাইজেশন, স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্ট অ্যান্ড সেভেন্থ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অফ, সেভেন্থ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অফ 1956, তার মাধ্যমে কী করা হলো না, স্টেটসগুলোকে যে পার্ট এ পার্ট বি পার্ট সি পার্ট ডি, অর্থাৎ যতগুলো যে 29 স্টেটস ছিল, তো সেইগুলোকে অ্যারেঞ্জ করা হলো এবং আলটিমেট 14 স্টেটস আর 6 ইউনিয়ন টেরিটরি তৈরি করা হয়েছিল সেই সময়। মানে বিভিন্ন রকমের স্টেটসগুলোকে অ্যারেঞ্জ করে আলটিমেট 14 স্টেটস এবং 6 ইউনিয়ন টেরিটরিজ হয়েছিল, এবং সেগুলো সম্পর্কে আমরা এর পরের পার্টে পড়ব। তাহলে এখানে দেখবো যে স্টেটস রিঅর্গানাইজেশন অ্যাক্ট যেটা কিনা আমাদের 1956 এবং সেভেন্থ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হয়েছিল 1956, তার রেসপেক্টে যে পার্ট এ পার্ট বি পার্ট সি পার্ট ডি যে স্টেটগুলো ছিল, অর্থাৎ 29 স্টেটস, তো সেটাকে যখন অ্যারেঞ্জ করা হয় আলটিমেট 14 স্টেটস আর 6 ইউনিয়ন টেরিটরিজ হয়েছিল। তো এই 14 স্টেটসগুলো কী কী ছিল, তো এখানে যে স্টেটস আর ইউনিয়ন টেরিটরিজ, স্টেটসগুলো ছিল আমাদের অন্ধ্রপ্রদেশ প্রথম,
নেক্সট হচ্ছে আসাম, বিহার, বোম্বে, জম্মু অ্যান্ড কাশ্মীর, কেরালা, মধ্যপ্রদেশ, মাইশোর, মাদ্রাস, ওড়িশা, পাঞ্জাব, পাঞ্জাব ছিল, দেন ছিল আমাদের রাজস্থান, উত্তরপ্রদেশ আর ওয়েস্ট বেঙ্গল। আর ইউনিয়ন টেরিটরিজের মধ্যে যেগুলো ছিল, ইউনিয়ন টেরিটরিজের মধ্যে হচ্ছে আন্দামান অ্যান্ড নিকোবর, আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডস, তারপরে ছিল দিল্লি, হিমাচল প্রদেশ, লাক্ষাদ্বীপ, মিনিকয়, আমিনদিভি, লাক্ষাদ্বীপ, মিনিকয়, আমিনদিভি আইল্যান্ডস। নেক্সট আছে আমাদের মণিপুর আর ত্রিপুরা। তাহলে এগুলো ছিল আমাদের ইউনিয়ন টেরিটরিজ। এইবারে যে স্টেটসটা আমাদের 1956-এর রেসপেক্টে, যখন এটাকে এটাকে তারপর থেকে এটা এটা বলা হচ্ছে আমাদের 1956, তো 1956-এ এরকমভাবে স্টেটসগুলো ছিল। এরপরে থেকে কি করে সেটা আজকের দিনে 28 স্টেটস আর 9 ইউনিয়ন টেরিটরিজ হলো, সেটার ক্যালকুলেশনসটা এখানে এরপরে আমরা দেখব। তাহলে 1956-এ 14 নাম্বার অফ স্টেটস আর 6 ইউনিয়ন টেরিটরিজ কী কী ছিল সেগুলো বলা হলো। এবারে হচ্ছে 1960, যেটা আমাদের বোম্বে ছিল, বোম্বে যে স্টেটসটা ছিল, সো বোম্বের রিঅর্গানাইজেশন অ্যাক্ট এর মাধ্যমে বোম্বেটা স্প্লিট হয়ে গেল দুটো ভাগে। অর্থাৎ একটা হচ্ছে মহারাষ্ট্র, যেটা কিনা ফর মারাঠি স্পিকিং পিপলদের জন্য, আরেকটা হচ্ছে আমাদের গুজরাট। তাহলে গুজরাট আমাদের অ্যাজ এ 15 স্টেট হিসাবে থাকলো। গুজরাট কততম স্টেট? 15 স্টেট। এরপরে যেটা রয়েছে 1963-তে নাগাল্যান্ড, নাগাল্যান্ড কততম স্টেট? 16 স্টেট হিসাবে থাকলো। এরপরে প্যারালালি 1966-এ কী হয় না, পাঞ্জাব থেকে হরিয়ানা ক্রিয়েট হলো। আর 1971 যেটা কিনা হিমাচল প্রদেশ আমাদের ইউনিয়ন টেরিটরিজ হিসাবে ছিল, তো সেই ইউনিয়ন টেরিটরি স্টেটহুড পেল। তাহলে এটা 17 স্টেট, হিমাচল প্রদেশ হচ্ছে 18 স্টেট 1971-এ। দেন 1972 হচ্ছে মণিপুর ত্রিপুরা আর একটা রয়েছে আমাদের মেঘালয়, যেটা হচ্ছে 1920-21। দেন আমাদের 1975-এ সিকিম অ্যাজ এ 22nd স্টেট হিসাবে থাকলো। তারপরে এটা হচ্ছে 1975। দেন আমাদের 1987 যেখানে কিনা মিজোরাম, 1987-এ তিনটে স্টেটস ক্রিয়েট হয়, মিজোরাম যেটা কিনা 23rd স্টেট ছিল। নেক্সট হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশ অ্যাজ এ 24th স্টেট, অ্যান্ড গোয়া হচ্ছে আমাদের 25th স্টেট। তারপরে আমাদের 2000, ইন দ্য ইয়ার অফ 2000 তিনটে স্টেট ক্রিয়েট হয়। একটা হচ্ছে মধ্যপ্রদেশ থেকে ছত্রিশগড় তৈরি হয়, তারপরে রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তরাখণ্ড ক্রিয়েট হয়, আরেকটা রয়েছে আমাদের ঝাড়খণ্ড কোথা থেকে ক্রিয়েট হলো না, বিহার থেকে। তাহলে এই ছত্রিশগড় 26 স্টেট, ইউকে উত্তরাখণ্ড 27 স্টেট, অ্যান্ড ঝাড়খণ্ড আছে 28 স্টেট। তো ছত্রিশগড় আমাদের ফার্স্ট নভেম্বর 2000-এ ক্রিয়েট হয়েছিল, উত্তরাখণ্ড আসছে 9th নভেম্বর ক্রিয়েট হয়, আর ঝাড়খণ্ড আমাদের 15th নভেম্বর ক্রিয়েট হয়। এরপরে রয়েছে আমাদের 2014 ফার্স্ট জুন ক্রিয়েট হয় একটা নতুন স্টেট, সেটা হচ্ছে তেলেঙ্গানা। তাহলে আমাদের 29 স্টেট ছিল, এরপরে হচ্ছে 29 স্টেট তো আলটিমেট ছিল আপ টু 2014। 2019-এ কী হলো, 2019-এ জম্মু কাশ্মীর স্টেটস থেকে ইউনিয়ন টেরিটরিজ হয়ে যায়, এবং লাডাখও, মানে জম্মু কাশ্মীরটা স্প্লিট হয়, লাডাখ হচ্ছে আমাদের অ্যাজ এ ইউনিয়ন টেরিটরি 8th আর 9th হিসেবে। জম্মু কাশ্মীর অ্যান্ড লাডাখ হচ্ছে 8th অ্যান্ড 9th ইউনিয়ন টেরিটরি, এবং জম্মু কাশ্মীর যেটা আমাদের স্টেট ছিল সেখান থেকে এটা আমাদের এখন টেরিটরিজে কনভার্ট হয়েছে। তাহলে নাও এখন আমাদের 28 স্টেটস আর 9টা হচ্ছে ইউনিয়ন টেরিটরি। এবার টেরিটরিজগুলো কী কী ছিল আমাদের, প্রথমে 1956-এর আগে অবধি যেগুলো ছিল সেটা হচ্ছে আমাদের আন্দামান নিকোবর অলরেডি ছিল, আন্দামান অ্যান্ড নিকোবর, দিল্লি এটা ছিল, তারপরে হচ্ছে লাক্ষাদ্বীপ, মিনিকয় অ্যান্ড আমিনদিভি,
সেটার নাম পাল্টে হয় শুধুমাত্র লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ মিনি কয় আমিনদেবী থেকে হয়ে যায় লাক্ষাদ্বীপ, যেটা কিনা আমাদের 1973-তে হয়। ঠিক আছে, লাক্ষাদ্বীপ মিনি কয় আমিনদেবী থেকে শুধুমাত্র লাক্ষাদ্বীপ। এরপরে রয়েছে যে দাদরা অ্যান্ড নগর হাভেলি, দাদরা অ্যান্ড নগর হাভেলি অ্যান্ড দমন দিউ, দাদরা অ্যান্ড নগর হাভেলি অ্যান্ড দমন দিউ, যেটা কিনা আমাদের 1961। তারপরে রয়েছে পুদুচেরি, পুদুচেরি সেটা আমাদের 1962-তে হয়, আর 1966-এ হয় যেটা, সেটা হচ্ছে চণ্ডীগড়, চণ্ডীগড় 1966। এটা হচ্ছে পয়েন্ট, তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7টা, 7টা, আর জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ যেটা আমাদের 2019-এ ক্রিয়েট হয়েছে। তো এটা ছিল আমাদের স্টেটসগুলো, তাদের স্টেটস এবং ইউনিয়ন ট্যারিটরিসের ফরমেশন। এরপরে রয়েছে আমাদের যেটা জানতে হবে যে কোন কোন স্টেটের নামগুলো কখন চেঞ্জ হয়, তো সেগুলো সম্পর্কে এরপরের পার্টে আমরা দেখব। এরপরে আমরা দেখবো যে কোন কোন স্টেটস বা ইউনিয়ন ট্যারিটরির নামগুলো কীভাবে চেঞ্জ হয়েছিল। অর্থাৎ 1950-তে ইউনাইটেড প্রভিন্সেস, তো সেটার নাম প্রথমে হয়েছিল ইউপি। তাহলে 1969, এরপরে আমাদের জানতে হবে 1969-এ ম্যাড্রাসের নাম পাল্টে হয় তামিলনাড়ু, 1969। 1973-তে মাইশোর থেকে হয়ে যায় কর্ণাটক। আর এই সেম ইয়ারে, অর্থাৎ 1973-তেই কী হয় না, লাক্ষাদ্বীপ মিনিকয় আর আমিনদিভি, লাক্ষাদ্বীপ মিনিকয় আমিনদিভি আইল্যান্ডস থেকে নাম হয় শুধু লাক্ষাদ্বীপ। এটা একটা পয়েন্টস। এরপরে রয়েছে 2011-এ ওড়িশা থেকে নাম পাল্টে হয় ওডিশা, অ্যান্ড 2006-এ কী হয়, 2006-এ যেটা আমাদের পন্ডিচেরি থেকে নাম পাল্টে হয় পুদুচেরি, পন্ডিচেরি থেকে পুদুচেরি নাম পাল্টে হয়। আর এই 2006-এই উত্তরাঞ্চল থেকে আমাদের উত্তরাখণ্ড নাম হয়। তাহলে এই হচ্ছে এতটা অফ দি পয়েন্ট যেটা আমাদের এম লক্ষ্মীকান্ত বইয়ের চ্যাপ্টার নাম্বার 5, সেটা আমরা এক্সপ্লেন করলাম। এর পরের পার্টে আমরা পরের বাকি যে চ্যাপ্টারসগুলো রয়েছে সেটা কন্টিনিউ করব। তো এবং এর আগের যে চ্যাপ্টারগুলো রয়েছে, অর্থাৎ আপ টু চ্যাপ্টার 1-4 অবধি, সেটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।